নমস্কার, হ্যালো ভিউয়ার্স, ওয়েলকাম টু মাই চ্যানেল স্বপ্নের ভ্রমণ। স্বপ্নের ভ্রমণ চ্যানেলে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা। এতদিন আপনারা আমার যেসব ব্লগগুলি দেখেছেন, এবার থেকে আশা করি আগামী দিনে যা ব্লগ আসবে আরও ভালো হবে। কারণ আপনাদের কাছে আমি একটা বিশেষ কথা বলার জন্য আজকের এই ব্লগটি বানিয়েছি। সেটি হলো, আমি একটি নতুন ক্যামেরা কিনেছি, তার সাথে অনেক অ্যাক্সেসরিজ কিনেছি। আপনাদেরকে সেগুলি আমি আনবক্সিং করব এবং সম্পূর্ণ দেখাবো ভালোভাবে। তার কি ক্যারেক্টারিস্টিক সব কিছু এভরিথিং দেখাবো এবং শেয়ার করব। আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। চলুন শুরু করি আনবক্সিং। বন্ধুরা, আমি এসে গেছি। দেখুন, এই আমাদের প্রোডাক্টটাকে আমরা খুলছি। প্রথমে দেখতে পাচ্ছি প্রোডাক্টের মধ্যে উপরে একটি ব্যাগ আছে। এটা আমাদের একটি অ্যাক্সেসরিজ। প্রথম এটা একটা, এই ব্যাগটি আমি নিয়েছি ক্যামেরার জন্য। আপনাদেরকে একবার দেখাই। দেখুন ব্যাগটা কত সুন্দর। আছে এইভাবে ব্যাগটাকে সাইডে নেওয়া যেতে পারে কাঁধে। এটা স্ট্র্যাপ হ্যান্ডেল, পিছনে আছে একটি চেন, আর ব্যাগটা একবার খুলে দেখাই আপনাদেরকে। দেখুন এখানে লকিং সিস্টেম আছে, ক্যামেরা রাখার জন্য অ্যাক্সেসরি, সামনেও একটা আছে, কিছু রাখা যাবে। এরপর আমরা আসছি, এটাকে আমরা সরিয়ে রেখে দিলাম পাশে। চলুন নেক্সট আইটেম আপনাদেরকে দেখাচ্ছি ক্যামেরার অ্যাক্সেসরিজের সাথে। এটা কিনেছি একটা প্রোটেক্টেড ফিল্ম, অর্থাৎ আমার ডিসপ্লেতে প্রোটেক্ট দেওয়ার জন্য এই ফিল্ম। এটা গ্লাস বলতে পারেন, যেমন আমরা ফোনের উপর আমরা কভার দিয়ে থাকি, গ্লাস দিয়ে থাকি, সেই ধরনেরই। আচ্ছা, নেক্সট আসছে, এটা কিনেছি ইউভি ফিল্টার, অর্থাৎ আমার লেন্সের সামনে দেওয়ার জন্য যে ফিল্টারটি, অর্থাৎ লেন্সের সামনে দিলে কি হবে, লেন্সে প্রোটেকশানের জন্য ইউভি এটাকে আছে। দেখতে আপনাকে এর মধ্যে আছে। আচ্ছা ঠিক আছে, এটা আমি পরে দেখাবো। নেক্সট কিনেছি কিছু অ্যাক্সেসরিজ। নেক্সট আমরা কিনেছি এক্সট্রিম প্রো মেমোরি কার্ড, 200 MBPS স্পিড পার সেকেন্ড। ভালো, বেশ ভালো। আমি একটা, আমার ক্যামেরাতে 128 GB সাপোর্ট করবে, কিন্তু 128 GB যদি আমি দিয়ে দিই তাহলে কী হবে, ক্যামেরা স্লো হয়ে যেতে পারে। তার জন্য আমি দুটো নিয়েছি, 164 GB আর 64 GB। একটা যদি আমার শেষ হয়ে যায় তো আর একটাকে আমরা ইউজ করতে পারি। দেখুন সমস্ত সিরিয়াল নাম্বার এভরিথিং দেওয়া আছে, সেম এটার ক্ষেত্রেও সেম অ্যাপ্লিকেবল। চলুন নেক্সট আসছি, আরেকটা নতুন জিনিস আমি পারচেস করেছি। সেটি হলো, এটা হলো আপনার ওয়্যারলেস মাইক্রোফোন। দেখা পাচ্ছেন ডিজিটেক কোম্পানির। এটাকেও আমরা আনবক্সিং করব, করে এখানে সমস্ত সিরিয়াল নাম্বার সব কিছু দেওয়া আছে, এভরিথিং ডিজিটেক কোম্পানির। কিছু প্রসিডিওর দেওয়া আছে, কিভাবে কি করতে হবে না করতে হবে, সমস্ত কিছু এর মধ্যে। এটা আনবক্সিং করবো পরে। এবার আসছি সেই আমার প্রতীক্ষিত ক্যামেরা। চলুন, সরি, ব্যাস এই হলো আমার ক্যামেরা। আপনাদেরকে দেখাই, ইউএস কোম্পানির, এই ক্যানন কোম্পানির ইউএস M50। ঠিক আছে, সম্পূর্ণ সিল প্যাক আছে, দেখে নিন। এই ক্যামেরা উইথ লেন্স কি কি আছে একবার দেখে নেব। এদিকে দেখাই, কোম্পানির নাম, ঠিকানা, এভরিথিং, সিরিয়াল নাম্বার এখানে দেওয়া আছে। চলুন এটাকে খুলে দেখি কি এর মধ্যে আছে। ব্যাস, ওপেন করি বক্সটাকে। দেখুন বক্স আমরা খুলে ফেলেছি। প্রথমেই পেয়ে যাচ্ছি ইউজার গাইড। এটা আছে আপনার ওয়ারেন্টি কার্ড, না ইউজার গাইড আছে, ইউজার গাইড। আচ্ছা রইল। এরপর একবার ওপেন করছি। দেখুন প্রথমে আমরা বের করছি স্ট্র্যাপ, ক্যামেরার স্ট্র্যাপ, অর্থাৎ
আপনি ক্যামেরাটিকে এবার খুলে দেখাই। এই যে এভাবে আছে এটাকে। চলো নেক্সট আসি। এই হলো আমার ক্যামেরা, এটাকে আমরা পরে আসছি। আর কি কি আছে একবার দেখে নিই। এটা আছে পাওয়ার কেবিল, চার্জিংয়ের জন্য। আচ্ছা রাখি। আচ্ছা, আর সাথে আছে অ্যাডাপ্টার, অর্থাৎ এই অ্যাডাপ্টার দিয়ে আমাকে ব্যাটারিটাকে চার্জ করতে হবে। চলুন এটাকে আনবক্সিং করে দেখাই। ব্যাটারিটাকে এখানে ফিট করে দিতে হবে, দেওয়ার পর চার্জার, এই চার্জার কেবিলের এইটা দিয়ে জাস্ট দিয়ে দিলে, সরি এটা, হ্যাঁ ব্যাস, এটা ইলেকট্রিকে দিয়ে দিলেই আপনার চার্জ হতে শুরু করবে ব্যাটারিটা পুট করার পর। ক্যাননের অরিজিনাল চার্জার, ব্যাটারি চার্জার। ঠিক আছে, নেক্সট আসছি ব্যাটারি। সরি, এই হলো আমার ব্যাটারি, দেখা পাচ্ছেন আপনারা, সিল প্যাক আছে, এটা খুলে দেখাই। এই ব্যাটারিটাকে ঢাকনা দেওয়া আছে। এই সমস্ত কিছু ডিটেলস এখানে দেওয়া আছে, ব্যাটারি যা যা থাকা উচিত। চলুন এটা রাখি। এবার আসছি আমরা লেন্স। এই হলো আমার ক্যামেরার লেন্স। আর এখানে কিছু নেই, বক্সটাকে একটু সরিয়ে রাখি, তাহলে দেখাতে সুবিধা হবে। বক্সটা সরিয়ে রাখলাম, দেখাতে সুবিধা হবে। দেখুন আমার লেন্স, এই হলো আমার ক্যামেরার লেন্স। এটাকে আনবক্সিং করছি, দেখুন কিভাবে আছে। এই আচ্ছা, আর একটা, সেটা হলো এটাকে আমরা রেখে দিলাম। আচ্ছা, এটাকে রাখলাম। এবার আসি আমার আসল ব্যাপার, মেন হলো যে ক্যামেরা। চলুন, এই আমরা ক্যামেরাতে এসে গেছি, ক্যামেরাটা খুলছি। দেখুন বাবেলস দেওয়া, কত সুন্দর প্রোটেকশন দিয়ে রাখা আছে। ক্যামেরাটাকে একবার আপনাদেরকে দেখাই। ক্যামেরা, আচ্ছা এখানে আপনার ফ্ল্যাশ আছে, যখন ক্যামেরার সামনে দিয়ে, এটা ফ্ল্যাশ লাইট। আচ্ছা, এবার এটা ডিসপ্লে। আচ্ছা, ডিসপ্লে আপনি মুভমেন্ট করতে পারবেন। মনে করুন আপনি সামনে থেকে ফটো ওঠাচ্ছেন, তখন এইভাবে ডিসপ্লেটা এদিকে চলে আসবে। আচ্ছা, একটা জিনিস আপনাদেরকে বলা দরকার, সেটা হলো এর উপরে আমি গ্লাসটা অলরেডি লাগিয়ে দিয়েছি। আচ্ছা, এখানে ক্যামেরা সুইচ আছে, এগুলো বিভিন্ন মোড, কোন মোডে আমরা ফটো উঠাবো। ধরুন যদি আপনি ম্যানুয়াল ফটো অটো করলে, মানে অটোমেটিক মোডে। আচ্ছা, এরপর আপনি যদি ভিডিও ওঠাতে চান, তখন আপনাকে এই ভিডিও মোডটা সিলেক্ট করে দিতে হবে। দেখুন এই সাদার সঙ্গে এই যে সাদা দাগ আছে এখানে। আচ্ছা, এটা তো আপনার পুশ, অর্থাৎ ফটো ওঠানোর, এটাকে পুশ করলেই ফটো উঠতে থাকবে। এখানে আরও বিভিন্ন ফাংশান আছে, এটা আমি আপনাদেরকে পুরো এটাকে সেট করিয়ে একবার দেখাচ্ছি, দেখিয়ে দেখুন কিভাবে সেট করছি। এবার আমি লেন্সটাকে খুলে নিই। আচ্ছা দেখুন, এর এই যে সাদা পয়েন্ট আছে, এখানেও সাদা পয়েন্ট, এই সাদা পয়েন্টে অ্যাডজাস্টমেন্ট করতে হবে, ব্যাস লক হয়ে গেল। এবার এই সামনটা আপনি আস্তে করে খুলে নেন। এই সামনে যদিও আমি ইউভি লেন্সটা অলরেডি আমি ইনস্টল করেছি, হ্যাঁ, আপনাদের দেখার সূত্রে। এবার আমি স্টার্ট করছি,
দেখুন এখানে ক্যামেরার সমস্ত সিরিয়াল নাম্বার দেওয়া আছে, জাস্ট এই অন অফ। আপনাদেরকে আমি দেখাচ্ছি, চলুন এবার আমরা ক্যামেরাটাকে অন করব। আচ্ছা, অন করার আগে আমাদের ব্যাটারিটা পুট আপ করতে হবে। তার সাথে আমরা এই যে 64 জিবি যে মেমোরি কার্ড সেটাকে আমরা বের করছি। 64 জিবি এটাকে রাখি, এটাকে আমরা পুট আপ করব। তাহলে আমাদের দুটোই বস্তু পুট আপ করতে হবে। দেখুন একটা হচ্ছে কি, আমরা তাহলে এখানে দেখুন ক্যামেরার নিচে আরেকটা জিনিস দেখানো আছে, এখান থেকে আপনি দেখা পাবেন, প্লাস ডিসপ্লে দিয়েও দেখতে পাবেন। দেখুন ক্যামেরাটাকে যদি এটা আমি অন করে আপনাদেরকে দেখাবো। আচ্ছা, এখানে এবার ক্যামেরার সামনটা খুলে ফেলেছি, কেমন লাগছে আপনাদেরকে দেখাই। দেখুন আর একটা জিনিস দেখে নেবেন, এটা ইওএস থাকবে, ইওএস। আচ্ছা, এবার দেখুন এটা সুইচ, আর এখানে আপনি আপনার যেসব ট্রাইপড আছে তার স্ট্যান্ডে এখানে আপনি পুট আপ করে দেবেন, দিলে আপনার ফটো উঠতে থাকবে। চলুন আমরা এটাকে খুলে ফেলি, দেখি কিভাবে ব্যাটারিটা লাগানো যাচ্ছে। এই ব্যাস, আপনি আগে মেমোরি কার্ডটা নিন, মেমোরি কার্ডটা ঠিক এইভাবে দেখুন, মেমোরি কার্ডটা এইভাবে ধরবেন, ব্যাস এই হয়ে গেল। এবার চলুন আমরা ব্যাটারিটা আপনি দেখুন, এইটা উপর দিক করে থাকবে, উপরের দিক। আপনার এই জায়গাটা একটু লক আছে, আপনাকে ধরে লাগাতে হবে, ব্যাস এই লক হয়ে গেছে। এবার এটা আমরা চেপে পুট আপ করে দিলাম। চলুন এবার অন করে দেখি। দেখুন দিতেই আলো জ্বলছে এখানে। পুশ অ্যান্ড হোল্ড দ্য ল্যাম্প সুইচ ইন ডাইরেকশন ইন দেন রোটেট। দেখুন আমরা যদি এটাকে এইভাবে করে নিই, সামনের দিকে আমরা দেখাবো। দেখুন এখানে কি মেসেজ দেখাচ্ছে, পুশ অ্যান্ড হোল্ড দ্য লেন্স সুইচ ইন ডিরেকশন অ্যান্ড দেন রোটেট দ্য লেন্স টু এনেবল শুটিং। মানে আমি আমার সামনের যে ছবিটি তুলতে যাব, যদি তুলতে চাই তুলতে পারছি না, দেখুন লেন্সটা কত ঝাপসা। চলুন এবার এখানে লেন্সের সুইচ আছে, দেখে নিন, এই হলো সুইচ। এটা সামন দিকে প্রেস করে ঘোরাতে থাকুন, দেখুন আপনার ছবিটা দেখুন, দেখুন আমি আরো পিছনে নিয়ে আসছি। ঠিক আছে, এবার একটি ফটো তুলে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন ফটো তোলার জন্য এই অপশান, উঠে গেছে। আপনাদেরকে আমি দেখাচ্ছি ফটোটি। দেখুন বন্ধুরা, এটা সম্পূর্ণ টাচ স্ক্রিন, আর ডিসপ্লেটা আর একটা জিনিস আপনাদেরকে দেখাই। ধরুন আগে আমি কিছু ফটো উঠিয়েছি, এক সেকেন্ড, এটা একটু আমি, হ্যাঁ বন্ধুরা ফটো উঠছে না, তার কারণ আমি এখানে মুভি অপশানে দিয়ে রেখেছিলাম। দেখুন আমি এখন আপনাকে অটো ফেজে দিচ্ছি, দেওয়ার পর এখানে স্ক্রিনে, এটা ডিজিটাল স্ক্রিন, আপনি ওকে করতে দিতে পারেন। ধরুন এবার আমি একটা ফটো তুলছি, আপনাদেরকে নেক্সট দেখিয়ে দিচ্ছি। দেখুন ধরুন আমি এই ছবিটি ওঠাবো, দেখুন ছবি উঠে গেছে। আপনাদেরকে ছবিটা এখান থেকে ডিসপ্লে, এই অপশানটা ডিসপ্লে, দেখুন ছবিটাকে আপনার দেখাচ্ছি। ঠিক আছে, ব্যাস এই পর্যন্তই। যদি অফ করতে চান আরও অনেক ফাংশন আছে, এই ফাংশন সব আপনাকে একত্রে আমি বোঝাতে পারবো না। এখন দেখালাম নতুন ক্যামেরাটি আনবক্সিং করে। আশা রাখছি আপনাদের ভালো লেগেছে। ঠিক আছে।
আপনি যদি অফ করতে চান, দেখুন ক্যামেরাটি অফ হয়ে গেছে। আপনি ডিসপ্লে নিলেন, দিয়ে অফ করে দিলেন। আপনার যখন ক্যামেরা আর ইউজ হচ্ছে না, আপনি ঠিক আছে এ করে দিলেন, ব্যাস কমপ্লিট। আপনি রেখে দিন আপনার প্রয়োজন মতো। থ্যাংক ইউ। আশা রাখছি আপনাদের ভালো লেগেছে। এর সাথে আপনাদেরকে দেখাবো কোন দোকান থেকে আমরা এই ক্যামেরাটি পারচেস করেছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা সেই দোকান থেকে নিতে পারেন। আর দোকানটি হলো ক্যানন এবং সোনির অথরাইজড ডিলার, অর্থাৎ ওনাদের কাছে একমাত্র আমি অনেক দোকান ঘুরেছি, ওই দোকানটাতে মনে হয়েছে দামটা অনেক সস্তা এবং খুব ভালো প্রোডাক্টটি। ঠিক আছে বন্ধুরা, নেক্সট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আমাদের কোন দোকান থেকে আমরা ক্যামেরাটি পারচেস করেছি। হ্যাঁ বন্ধুরা, আমরা তো কিনেছি ক্যাননের ক্যামেরা M50 মডেল, তার সাথে কিনেছি একটি ওয়্যারলেস মাইক্রোফোন। অর্থাৎ ধরুন যদি আমি দূরে ভিডিও করছি, করার সময় আমি কোনো কথা বলবো, অনেক সময় সেটা রেকর্ড হয় না, বা ধরুন আমি কাউকে রেকর্ড করাচ্ছি, রেকর্ড করাতে করাতে তার রেকর্ড জন্য আমি যদি ক্যামেরার সাথে মাইক্রোফোন সেট করে দিই, তাহলে সেটা আওয়াজটা খুব ভালো নাও আসতে পারে। তার জন্য আমরা এই ডিজিটেক কোম্পানির ওয়্যারলেস মাইক্রোফোনটি আমরা কিনেছি। সেটাকে আপনাদেরকে আমি আনবক্সিং করে দেখাবো। চলুন এটাকে আনবক্সিং করি। আপনার সিল প্যাক, দেখুন মাইক্রোফোনটি আমি বের করছি। ডিজিটেক কোম্পানির ওয়্যারলেস মাইক্রোফোন সিস্টেম। দেখুন এবার এটাকে আনপ্যাক করছি, দেখি এর মধ্যে কি পাওয়া যায়। চলুন, বাহ, দেখছেন একটা নয় তিনটে ওয়্যারলেস দেয়া আছে। আপনারা ধরুন আমরা একসঙ্গে দুজন তিনজন কথা বলবো, তার জন্য এটি তিনটে। এটাকে আমি জাস্ট ওপেন করলাম, একবার আপনাদেরকে লুজটা দেখাই। এখানে দেখুন সাউন্ড অফ অন করার সুইচ। আচ্ছা, এটা আপনাকে সেট করা হবে। আর এখানে ধরুন কারোর যদি আমি ভলিউম মানে বেশি করতে চাই, ভলিউম প্লাস ভলিউম মাইনাস দুটোই আছে। আপনারা দেখা পাচ্ছেন আশা করি। এক সেকেন্ড দেখুন, ভলিউম প্লাস ভলিউম মাইনাস আছে। এবার তিনটে আছে। তার সাথে কি আছে? তার সাথে আছে এটা মাইক্রোফোন, একটা মাইক্রোফোন দেওয়া আছে, হেডফোন দুটো দেওয়া আছে, আর একটা দেখুন তিনটে মাইক্রোফোন আছে ওয়্যারলেস। তার সাথে দেওয়া আছে একটা ওই কভার দেওয়া আছে, এটা ছোট্ট কভার, এটাকে আমি দেখাচ্ছি। আর এর সাথে আর অনেক কিছু দু তিনটে আছে, ছোট ছোট কেবিল আছে। কেবিলের সাথে আছে দুটো হেডফোন আছে, আর একটা চার্জার আছে, অর্থাৎ ওগুলোকে চার্জ দেওয়ার জন্য। ব্যাস এই আজকে যা অ্যাক্সেসরিজ। চলুন এবার আমরা জেনে নিই কোন দোকান থেকে আমরা কিনেছি। দেখুন আমরা কিনেছি এটাকে AS ফটোগ্রাফি স্টোর্স। এর লোকেশানটা আমি আপনাকে বলে দিচ্ছি। ধর্মতলা মেট্রো সিনেমার যে গলি আছে ওখানে। এনারা বেসিক্যালি ক্যানন এবং সোনির অথরাইজড ডিলার। আপনাদের যদি যা কিছু নেওয়ার হবে আপনারা এখান থেকে সমস্ত ক্যামেরা সংযুক্ত যা আইটেম পেতে পারেন, এবং দামটা খুবই সহজ, মানে কম এবং সস্তা, এবং খুব কোয়ালিটিও ভালো। আর এছাড়া আপনাদের পুরো দোকানের লোকেশান সহ আমি একটা ছবি সম্পূর্ণ ভিডিও এর সঙ্গে দিয়ে দিচ্ছি। দেখুন দোকানে আমি প্রবেশ করছি, তার সম্পূর্ণ ভিডিও দিচ্ছি। এখানে কন্ট্যাক্ট নাম্বার ডিটেলস আছে, আপনারা চাইলে ফোন করে নিতে পারেন। যা কিছু সমস্যা, যা কিছু আপনারা আইটেম কিনতে পারেন ক্যামেরা সম্পর্কিত, প্রফেশনাল হোক আর নর্মালি হোক, সবটাই পেয়ে যাবেন। ঠিক আছে বন্ধুরা, চলুন আমি ভিডিওটি
দেখিয়ে দিচ্ছি পরে। সেটাই বুঝতে পারছি যে তোমার ভিডিও রেখে গেল। আমি কোম্পানি এখানে তো সার্ভিস সেন্টার নেই, দিল্লিতে আছে। আমি যে ডিস্ট্রিবিউটার থেকে নিয়েছি, ডিস্ট্রিবিউটরকে ছবিটা এটা অর্ডারটা পাঠাবো, ওরা এক সপ্তাহ টাইম লাগবে। তো আমি কি কি রেখে যাবো? বলবো ব্যাটারি নিয়ে নাও, বেশি আমার কথা শোনা দরকার। এটা শুধু তোমার তো এমনি প্রবলেম হচ্ছে, এটা সমান হচ্ছে না, অন হচ্ছে না না। এবার এটা রেখে যাও, তোমার নাম্বারটা আমাকে মোবাইল নাম্বার দেওয়া আছে না? এগুলো নিয়ে নিই। ওগুলো নিয়ে নাও, ব্যাটারিটা থাক, ব্যাটারিটা থাক। ব্যাটারি দিয়ে তো এটা ঠিক করে দেবে না আমাকে নতুন ওরা যদি এটা করে নিয়ে এটা ভিডিও দেবে।